নমস্কার, আমি কৃষ্ণা। বঙ্গিনবের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। এই অক্টোবর মাস পড়লেই আমেরিকাতে যেন উৎসবের আগমন। পরপর হ্যালোউইন, থ্যাঙ্কসগিভিং, ক্রিসমাস আর আমাদের বাঙালিদের দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো বা দিওয়ালি তো আছেই। চারিদিকে যেন একরকম সাজো সাজো রব। ইন্ট্রোর ক্লিপিংস দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে আমরা কোথায় এসেছি। হ্যাঁ, ঠিক বুঝেছেন, আজকে আমরা চলে এসেছি বাচ্চাদের নিয়ে একটা পাম্পকিন প্যাচে। এই পাম্পকিন প্যাচটার নাম স্পিনা ফার্মস। ফার্মে ঢোকার রাস্তাটা দেখুন কি সুন্দর। রাস্তার দুধারেই ভুট্টা ক্ষেত, জায়গায় জায়গায় লোক দাঁড়িয়ে আছে যারা আমাদেরকে ডাইরেকশন দিচ্ছে যে কোন দিকে গিয়ে পার্কিংটা করতে হবে। যেহেতু আজকে আমরা উইকেন্ডে এসেছি, তাই পার্কিং ফিস নিয়েছে আমাদের থেকে $10। যদি আপনারা কেউ উইকডেজে আসেন, মানে সোমবার থেকে বৃহস্পতিবার অবধি, তখন পার্কিং এর কোনো চার্জ নেই। এই ফার্মটা ওপেন হয়েছিল 1940-তে। ভাবুন, 80 বছর পুরনো ফার্ম। এখন অ্যারাউন্ড সকাল 9টা, তাই দেখুন ভেতরে ঢোকার লাইন কত পড়ে গেছে। অক্টোবর মাসে আমেরিকাতে পাম্পকিন প্যাচ ভিজিট করা ইটস কাইন্ড অফ রিচুয়াল। এই ফার্মটা যেমন সুন্দর দেখতে, তেমনি বাচ্চাদের করার প্রচুর অ্যাক্টিভিটি আছে, তাই শুরু থেকে শেষ অবধি আমাদের সঙ্গে থাকবেন। এই ফার্মে এন্ট্রেন্সের কোনো টিকিট নেই। আপনারা যদি কোনো রাইড চড়তে চান বা কোনো অ্যাক্টিভিটি করতে চান, সেটার জন্যই আপনাদের টিকিট নিতে হবে। ওয়াও, এই গাঁদা ফুলের বাগানটা দেখুন কি সুন্দর লাগছে। দূর দূর অব্দি গাঁদা ফুল আর গাঁদা ফুল। আর ওই দূরে দেখতে পাচ্ছেন কমলা রঙের পাহাড়টা, সেগুলো হচ্ছে কুমড়ো, আর সে পাহাড়টাকে বলে পাম্পকিন পিরামিড। সামনে দেখুন একটা টিনের কুমড়ো রাখা আছে বাচ্চাদের ছবি তোলার জন্য। তাতে আবার চোখ নাক মুখও বানানো আছে। বাচ্চারা সেটার ভিতরে ঢুকেই ছবি তুলছে। দেখুন, আমার দুজনে ঢুকে পড়লো। কুমড়ো বাবাজির ভেতর থেকে বেরিয়ে এখন আমরা চলে এলাম এডুকেশন স্টেশনে। এই ফার্মটাতে দেখুন কত ভ্যারাইটির কুমড়োর চাষ করা হয়, সেগুলোই এখানে ডিসপ্লেতে রাখা আছে। এত ধরনের কুমড়োর ভ্যারাইটি আছে, এটা কিন্তু আমার আগে জানা ছিল না। এখানে আপনারা বিভিন্ন শেপ, সাইজ, কালারের কুমড়ো পেয়ে যাবেন। এইদিকে দেখুন তলায় ওই পাম্পকিনটার নাম হচ্ছে সিন্ড্রেলা পাম্পকিন, আর ওই সবুজ পাম্পকিন গুলো দেখুন যেন মনে হচ্ছে সারস। আর এই সামনে যে কুমড়োগুলো রাখা আছে সেগুলোর নাম হচ্ছে টার্কস টারবেন। দেখুন, দেখতেও পুরো পাগলির মতন লাগছে। এই ফার্মটাতে সূর্যমুখীর বাগানটাও বেশ সুন্দর, আর যেখানে ফুল থাকবে সেখানে মৌমাছি তো থাকবেই। যেহেতু সকাল সকাল এসেছি, তাই এখনো এদিকে রোদ ওঠেনি, ওয়েদারটাও বেশ মেঘলা। চারিদিকে ফুলের মাঝে ঘুরতে বেশ ভালোই লাগছে। মিষ্টু মৌমাছি দেখবে বলে আমার কাছে দৌড়ে এসেছে। এখন তাকে মৌমাছি দেখাতে হবে। মৌমাছি দেখতে তো কোনো অসুবিধা নেই, কিন্তু যদি কোনো একটা কামড়ে দেয়, তখন দেখার আনন্দটা পুরোটাই মাটি। এত মনোরম পরিবেশে কোনো ছবি না তুললে হয়? চলুন কটা ছবি তুলে নিই। ওদিকে ছবি তুলতে তুলতে মিষ্টু এদিকে দেখি খড়ের গাদার উপরে উঠে পড়েছে। মিষ্টুর পাশে যে বাচ্চাটা দাঁড়িয়ে আছে, দেখুন সে প্রিন্সেস অ্যারিয়েলের ড্রেস পরে এসেছে। এখানে আমি ছোট বড় অনেককেই দেখছি যারা বিভিন্ন কস্টিউম পরে এসেছে। এখানে মিষ্টু আপনাদের দেখাচ্ছে বাদুড় কেমন করে ওড়ে। এই পুরো ফার্মটাই হ্যালোউইন থিম ডেকোরেশনে সাজানো আছে।
এখন আমরা চলে এলাম হে মেজে। এই দিক দিয়ে বাচ্চারা ঢুকবে, তারপর ঘুরে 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 বাইরে বেরোনোর রাস্তাটা খুঁজে বার করবে। এই অ্যাক্টিভিটিটা খুব মজার। ইভুকে দেখুন খুব এনজয় করছে। দাদাকে দেখেছে ভিতরে যেতে, মিষ্টু কি আর থাকে? দেখুন সেও ঢুকে পড়েছে। আমাদের ম্যাডাম ঢুকে তো পড়েছে একা একা, এখন যদি দাদাকে না খুঁজে পায় তখন আর কি করবে? কান্না শুরু করে দেবে। তাই ওর বাবা গেছে ওকে একটু গাইড করে দেওয়ার জন্য। এইদিকে আছে পনি রাইড। পনি রাইডটাও বেশ ভালোই লাগছে। বাচ্চাদেরকে ঘোড়ার পিঠে তুলে পুরো বাগানটা ঘোরাচ্ছে। 4 বছর আগে যখন আমরা এই ফার্মটা ভিজিট করেছিলাম তখন ইভু পনি রাইডটা করেছিল। এদিকে দেখুন ভুট্টা ভেজে পপকর্ন বানানো হচ্ছে, যেটাকে বলে পুরো ফার্ম ফ্রেশ। এখানে অনেকেরই হাতে পপকর্নের প্যাকেট দেখছি। ঘুরতে ঘুরতে আমাদের সবার খিদেও পেয়ে গেছে, তাই আমরাও এক প্যাকেট নিলাম। এখানকার ফার্ম ফ্রেশ পপকর্ন খেতে কিন্তু দুর্দান্ত। এই বেলুন কুমড়োটা দেখুন কত বড়, আর সেটারই সামনে রাখা আছে একটা বড় চেয়ার, যেখানে ফার্মের নাম লেখা আছে। এই চেয়ারটার উপরে সবাই বসে দাঁড়িয়ে ছবি তুলছে, তাই আমরাও লেগে পড়লাম। এই ছবি তোলার চান্সটা হাতছাড়া করা যাবে না। মিষ্টুকে উপরে তোলার সাথে সাথেই সে করে দিয়েছে চিৎকার শুরু। বেচারা হাইটে খুব ভয় পাচ্ছে, তাই প্রত্যেকটা ছবিতে মুখ গোমড়া করে বসে আছে। ইভুর যত উৎপাত বোনের সাথে। এখানে বোনকে ভয় দেখাচ্ছে, সে বলছে এই ডাইনোসরটা নাকি আসল। বেচারি ভয় পেয়ে আমার কাছে দৌড়ে চলে এলো। দেখতে লাগছেও কিন্তু ভয়ঙ্কর। হ্যালোউইন বলে ডাইনোসরের মুখে একটা মনস্টারের পুতুলও গুজে রেখেছে। ইভুর পাম্পকিন ব্লাস্ট করার খুব ইচ্ছে ছিল, তাই আমরা পাম্পকিন ব্লাস্টারের টিকিট নিয়েছি। আসুন, নামটা পড়ে এইটুকু তো বোঝা গেল যে এখানে কুমড়ো ফাটানো হবে। এখন কিভাবে ফাটানো হবে সেটাই রহস্য। ও বাবা, এখানে তো দেখছি কুমড়োই কামানের ভিতরে ভরে ছোড়া হচ্ছে। এইদিকে দেখুন বক্সে বক্সে ভরে কত কুমড়ো রাখা আছে, আর এই কুমড়োগুলোই পাম্পকিন ব্লাস্টারে ইউজ করা হচ্ছে। অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পর ইভুর টার্ন এলো। আমরা পাম্পকিন ব্লাস্টারের 2টো টিকিট নিয়েছি। একটা টিকিটে 3টে শট মারা যাবে। ব্লাস্টারটা খুব জোরে শব্দ করে, তাই আমাদেরকে একটা হেডফোন দিয়েছে। ইভুর টার্ন শেষ, এবার মিষ্টু কটা ব্লাস্ট করবে। পাম্পকিন ব্লাস্টারের পরে এবার আমরা করব হে রাইড, মানে খড়ের গাড়ির উপরে বসে পুরো ফার্মটা ঘুরবো। এই আমরা এবারে চড়ে বসলাম, এক্ষুনি যাত্রা শুরু হবে। সূর্যমুখী আর গাঁদা ফুল বাগানের পরে এইবার দেখুন ডালিয়ার বাগান। স্পিনা ফার্মস সত্যি বেশ বড় ফার্ম। কুমড়ো, ভুট্টা আর তার সাথে ফুলের চাষও তারা ভালোই করে। আবার এখানেও একটা ডাইনোসর সাজানো আছে।
দীর্ঘক্ষণ লাইনে দাঁড়ানোর পরে অবশেষে আমরা এই টয় ট্রেনে বসার সুযোগটা পেলাম। ট্রেন চড়ার লাইন দেখে আমাদের খুব একটা ইচ্ছা ছিল না, কিন্তু কি করা যাবে, বাচ্চাদের আবদারে লাইনে দাঁড়াতেই হলো। এই ট্রেনটা পুরো ফার্মের চারিদিকে ঘোরে। এইটাকে পুরোপুরি ট্রেন বলা যায় না, কারণ এই ট্রেনটার তলায় টায়ার লাগানো। আমাদের মিষ্টু আর ইভু খুব এনজয় করছে এই ট্রেন রাইডটা। এই ট্রেনটা তবে খুব কালারফুল, দেখতে অনেকটা কার্টুন ক্যারেক্টার থমাস দ্য ট্রেনের মতন। এই যে দেখুন, সেই কুমড়োর পাহাড়ের ক্লোজ ভিউ। একদম উপরে যে কুমড়োটা দেখছেন, মনে হয় ওটা এই ফার্মের সবচেয়ে বড় কুমড়ো। এখন আমাদের কুমড়ো পর্যবেক্ষণ চলছে, কোন কুমড়োটা বাড়িতে নেওয়া যায়। সাদা কুমড়োগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এই পাম্পকিন গুলো দেখুন, সাইজে কি বিশাল বড় বড়। আমাদের মিষ্টু আর ইভু পাম্পকিন ধরে পোজ দেওয়ার জন্য বসে পড়েছে, ফটো তোলার জন্য একেবারে রেডি। হ্যালোউইন ফেস্টিভ্যালটা এখানে বাচ্চারা খুব এনজয় করে। দেখুন মিষ্টু কি করছে, পাম্পকিনকে তবলার মতন বাজিয়ে চলেছে। এতক্ষণ বেছে বেছে ইভুর এই কুমড়োটা পছন্দ হয়েছে। খারাপ কুমড়ো চুজ করেনি, দেখে দেখে বেশ গোল মতনই এনেছে। শেষ পর্যন্ত এই দুটোই ফাইনাল হলো। আর একটু দেখি যদি আর কিছু পছন্দ হয়। জানেন তো, হ্যালোউইন সিজনে বেশ অনেকেই কস্টিউম পরে পাম্পকিন প্যাচে ফটোশুটও করতে আসে। এখন আমার একটু উইদাউট কস্টিউম ফটোশুট চলছে। এবার আমরা চেক আউটের দিকে চলেছি। পাম্পকিনের দামটা দিয়ে এবার আমরা বেরোবো। সব বোঝা আমার হাতে দিয়ে দেখুন সবাই কি নিশ্চিন্তে হেঁটে চলেছে। এবার আমরা বেরিয়ে পড়েছি। দেখেছেন বাঁ দিকে পাম্পকিন প্যাচ যাওয়ার জন্য গাড়ির কি লম্বা লাইন। ভাগ্যিস আমরা সকাল সকাল এসেছিলাম, না হলে ট্রাফিকেই অর্ধেক সময় কেটে যেত। ফেরার পথে আমরা একটু কস্টকো চলে এসেছি। কস্টকো হচ্ছে এখানকার একটা খুব বড় ডিপার্টমেন্টাল স্টোর, অনেকটা আমাদের ইন্ডিয়ার মেট্রো ক্যাশ এন্ড ক্যারির মতন। দেখুন, অক্টোবর পড়তে না পড়তে হ্যালোউইনের সাথে সাথে ক্রিসমাসেরও জিনিসপত্র সব চলে এসেছে। এই গ্লাস পাম্পকিন গুলো দেখেছেন, এগুলো ডেকোরেশনের জন্য খুব সুন্দর। দেখুন এইদিকে বাচ্চাদের জন্য কত রকমের হ্যালোউইনের কস্টিউম। এই মিকি মাউসের স্ট্যাচুটা দেখুন কি সুন্দর, এগুলি সব ক্রিসমাস স্পেশাল। দেখুন এখানে কস্টকোতে অবধি আমাদের ইন্ডিয়ার এমটিআর এর গোলাপ জামুন পাওয়া যাচ্ছে। শুধু গোলাপ জামুনই না, আরো বিভিন্ন রকমের মিষ্টি এখানে আছে। জানেন তো, এগুলো সব দিওয়ালির জন্যই স্পেশালি এখানে আনা। দেখুন এখানে কত রকমের চকলেট এসেছে। এখানে হলিডে সিজনে চকলেট গিফট হিসাবে দেওয়ার খুব চল। চলুন এখন তাড়াতাড়ি শপিংটা সেরে বাড়ির দিকে ফিরি। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।